সবাই একজন আরেকজনকে সাহায্য করুন। যারা ফ্ল্যাটে ফেসে রয়েছেন তাদেরকে, যারা কেউ নেই তারা মনে বেরিয়ে যাওয়াটা ভালো হবে। সবার কাছে এইটুকুই অনুরোধ রাখছি। আর আমি আজ এই মুহূর্তে সেরকম কিছু বলার নেই। প্রত্যেকে সহযোগিতা করুন, কেউকে দোষারোপ করবেন না। কেন্দ্র এবং রাজ্য সরকার পূর্ণ দমে কাজ করছেন। মাননীয় মুখ্যমন্ত্রী হেলিকপ্টার যুগে দেখেছেন, নিজে এসে ডিসি কনফারেন্স দেশের সবার সঙ্গে যোগাযোগ করেছেন। আর আমরা এনডিআরএফ টিম এবং আমাদের আসাম রাইফেল সবাই আমাদের সহযোগিতা করে আমাদের উদ্ধার কার্য চালাচ্ছে। यहाँ पे मेडिसन नहीं है, यहाँ पे कैंटीन चलाने के लिए नहीं है, लाइट नहीं है। इस तरह का आटा चावल जो दे सकते हैं वो हमारे एनजीओ को दें, यहाँ पे हम लोगों तक पहुँचाएं। हमारे यहाँ पे गाड़ियाँ लगी हुई हैं, हमारे बोर्ड लगे हुए हैं और हम लोग उन लोगों का डिस्ट्रीब्यूट करें। एनजीओ या फंडर हमारे साथ आए, हम सैनिक के नाते सभी लोगों का सहयोग करेंगे, ये हमारा कर्तव्य भी है। আশা রাখি 7 দিন আরো লেগে যাবে এই জল থেকে বেরোতে। আর সমস্ত কিছু মানে আমাদের দুর্ভাগ্য, করোনার পর আমরা পুরো সংগ্রামে পড়ে গেছি। সবাই সহযোগিতা করবেন। আর একটাই অনুরোধ, যেটা এই ক্রাইসিসের জন্য কেউ কাউকে দোষারোপ না করে একজনকে সাহায্য করে আমরা যাতে সবাই বাঁচতে পারি সেই প্রয়াস